অলরেডি গরমের সিজন আইসা পড়ছে, রাইট রাইট, কিন্তু গরমের প্রোডাক্ট প্রতি বছরই এই ঘটনাটা ঘটে। আচ্ছা, শীতের পর যখন গরম আসে অটোমেটিক্যালি প্রত্যেকটা এসিতে 2-4-5 টাকা দাম বেড়ে যায়। যেরকমটা গত বছর হয়েছিল আমাদের, প্রত্যেকটা এসিতে 5 টাকা দাম বাড়ছে। রাইট রাইট, এবারও এর চেয়ে বেশি হবে। আচ্ছা আচ্ছা, এর কারণ হলো গত বছর থেকে এবার কিন্তু বাংলাদেশের ডলার একটু সংকট আছে, আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ মাল আমদানি করতে পারতেছে না। রাইট রাইট, যার কারণে উৎপাদন কম হলে, যারা ব্যবসায় লেখাপড়া করছেন তারা জানেন উৎপাদন যখন কম হবে অটোমেটিক প্রাইসের দাম বেড়ে যায়। দাম কেমন, ব্র্যান্ড কেমন, এগুলো যাচাই বাছাই করতে হবে। বাংলাদেশে অনেক চায়না প্রোডাক্ট আছে, আনঅফিশিয়াল প্রোডাক্ট অফিশিয়াল বলে বিক্রি করতেছে, সেগুলোর দাম এখান থেকে 10-20 টাকা কম হবে স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, আপনি এটা দেখেন, ধরেন একটা বছর পর সেই এসিটা নষ্ট হয়ে গেল, 20,000 টাকাই নিলে কম পাইছেন, ধরেন এসিটা নষ্ট হয়ে গেল, 20,000 টাকা যদি কম পান, ওটা গ্যারান্টি যেহেতু নাই, রাইট, কম্প্রেসার নষ্ট হওয়া মানে তো পুরোটাই নষ্ট হওয়া, পুরোটাই নষ্ট হওয়া। তাহলে কি করবেন, এসি আরেকটা কিনবেন, তাহলে এই এসির দাম আর ওই এসির দাম যোগ করে দেখেন কত টাকা হলো। আচ্ছা, তো আপনার এটা যে মানে বি গ্রেড সি গ্রেড না, এটা প্রমাণটা কি ভাই? প্রমাণটা হচ্ছে আপনি লাইসেন্স দেখে নেবেন, লাইসেন্স দেখে প্রোডাক্ট কিনবেন। প্রধানত হচ্ছে ওই শোরুমটা পুরোটা বিশনের প্রোডাক্ট কিনা, আচ্ছা আচ্ছা, ওকে, বা অন্য কোম্পানি মাল আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে লাইসেন্স, লাইসেন্সটা আপনার একটু দেখে কেনা ট্রাই করলেই ভালো হয় আর কি। কোম্পানি এটা তাদের দেয় যাদের শোরুমটা অফিসিয়াল, মানে এটা কোম্পানি নিয়ন্ত্রিত। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো তার আগে আমি একটু ইমাম ভাইয়ের সাথে পরিচয় হই। কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকের ভিডিওতে আমাদের কি থাকবে, দেখানোর কি থাকবে? আমরা আজকে কথা বলবো এসি নিয়ে, আমাদের ভীষণ এসি নিয়ে। এসি নিয়ে, আচ্ছা আচ্ছা। বাংলাদেশের বাজারে কিন্তু এখন অনেক চায়না এসি পাওয়া যায়, রাইট রাইট, যেগুলো অফিসিয়ালি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, দোকানদাররা ব্যস্ত না, সার্ভিস ওয়ারেন্টি বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু কথাটা মারপিরাজ আছে। মারপিরাজটা কিরকম, একটা হচ্ছে ওয়ারেন্টি আর একটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে এটা, যেটা আপনার টাকা দিয়ে আপনাকে ঠিক করে দিবে, সেটা 12 বছর জায়গায় যদি 50 বছর দেয়, আমি তো মনে করি তার কোনো লস নাই। নাই নাই, আচ্ছা, এই জন্য এই কথার মারপিরাজটা বুঝতে হবে। চায়না প্রোডাক্টগুলো আমি নাম বলি, বাংলাদেশে অনেক সস্তা চায়না প্রোডাক্ট পাওয়া যায়, যেটা বিদেশি ব্র্যান্ড বলে চালায় দেয়। রাইট, হ্যাঁ, ওটা কিন্তু আসলে বিদেশি ব্র্যান্ড, কিন্তু কথা হচ্ছে সেটা কোম্পানি তো আপনাকে অফিসিয়ালি গ্যারান্টি দিচ্ছে না। এরা দোকানদাররা বেচার জন্য আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি বলে বিক্রি করতেছে। রাইট রাইট, তো এই জন্য এই কথাগুলো আপনি বুঝতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে। প্রত্যেকটা শোরুমের স্টাফ বা প্রত্যেকটা শোরুমের মালিক কিন্তু চেষ্টা করবে জিনিসটা প্রোডাক্টটা কিভাবে বিক্রি করা যায়। রাইট, সবার মতো করে সবাই কথাগুলো বলে। এখন দেখা যায় যে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডগুলার আনঅফিশিয়াল প্রোডাক্ট বাংলাদেশে কিন্তু প্রচুর ঢুকতেছে, যেগুলো গ্যারান্টি ওয়ারেন্টি একদম নাই বললেই চলে, কারণ ওটা তো অবৈধভাবে আসে। অবৈধভাবে আসে, গ্যারান্টি আপনি কিভাবে দিবে? আর যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট, যে কোনো সময় ভাই এটা না একটা প্রবলেম হতেই পারে। যদি এক্সাম্পল স্বরূপ আনতে চান, ধরেন আপনাদের বাংলাদেশে কিন্তু কিছু বর্ডার ক্রসিং বাইক আছে। আচ্ছা, ওই বাইকগুলো কিন্তু ডুপ্লিকেট না, দেখবেন আপনি R15 এর দাম 5 লাখ টাকা, সেটা আপনি 2 লাখ 8 লাখ টাকা পাচ্ছেন। রাইট রাইট, সেম একই ব্যাপার। মানে ইলেকট্রিক প্রোডাক্টগুলো হয় কি ভাইয়া, মানে গ্যারান্টি ওয়ারেন্টির একটা ব্যাপার থাকেই, মানে যতই দাম দিয়ে কিনে আমি, ওই দিন শেষে থাকে যে আমি 4 বছরে পাচ্ছি, 10 বছরে পাচ্ছি, যেহেতু এটা সার্ভিসের একটা ব্যাপার থাকে আর কি। আচ্ছা, এবার আমরা আসি যে বাংলাদেশের এত কোম্পানি থাকে, আপনি বিশনের প্রোডাক্টটা কেন নেবেন? রাইট, এসি এমন একটা প্রোডাক্ট যেটা গ্যারান্টি ওয়ারেন্টি আমি প্রধান অবস্থানে রাখবো। আচ্ছা আচ্ছা, ফার্স্ট অপশন রাখবো। ওকে, আমাদের বিশন দিচ্ছে 10 বছর, 10 বছরের, যেটা আমরা বাংলাদেশের ব্র্যান্ড, যেটা লিগ্যাল প্রোডাক্ট যদি হয় 5 বছর বেশি দেয় না। রাইট, আর যেটা আনঅফিশিয়াল না আমি বললাম, সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 12 বছর 50 বছর, তার ওয়ারেন্টি না। রাইট রাইট, আপনার টাকা যদি ঠিক করতে হয় সেটা ওয়ারেন্টি বলবো না। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে অন্যান্য কোম্পানিগুলো আপনার যে আমাদের কপার পাইপগুলো, ওই পাইপগুলো অন্যান্য কোম্পানিতে 10 ফিট দেয়, রাইট, আমরা দিব আপনাকে 13 ফিট। পাইপগুলো কিন্তু অনেক দামি পাইপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অন্যান্য কোম্পানিতে 10 ফিট, আমরা দিচ্ছি 13 ফিট থাকবে। তৃতীয়ত হচ্ছে অন্যান্য কোম্পানিগুলো বাসা লাগানোর জন্য আলাদা একটা চার্জ নেয়। আচ্ছা আচ্ছা, 3000 টাকা নিচে তো লাগাইতে পারবেন না, আমরা ফ্রি করে দিব, একদমই ফ্রি। বাংলাদেশের যে প্রান্তি আপনি লাগাবেন ফ্রি করে দিচ্ছি, টাকা পয়সা লাগবে না। আর সবচেয়ে ভাই ভালো লাগলো যে ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর আসলে। হ্যাঁ, আরেকটা বিষয় বলি আপনাকে, ঢাকার মধ্যে যদি হন কেউ, আমরা ফ্রি ডেলিভারি করে দিব। আচ্ছা আচ্ছা, মানে টোটাল মোট কথা হচ্ছে আপনি এইটা, যে আপনি শুধু টাকা দিয়ে আমার থেকে পুরোটা কিনে নেবেন, বাকি দায়িত্ব আমাদের। আপনাদের বাসায় পৌঁছানো, ওকে, আপনাদের বাসা লাগিয়ে দেওয়ার, আপনার কতটুকু লাগবে 13 ফিট পর্যন্ত আমরা দিয়ে দেব। আচ্ছা আচ্ছা, এর 13 ফিটের বাইরে যদি আপনার লাগে আপনার কিনে নিতে হবে। তো ভাই আপনার এখান থেকে মানুষ যে কিনবে, মানে কেন, আকর্ষণটা কি, মানে ডিসকাউন্ট কত পার্সেন্ট দিবেন? আচ্ছা, ডিসকাউন্ট কোনটা, যেটা একটা দোকানদার কিনে নিয়ে 2-4% লাভ রাখে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, আর পাইকারি রেট হচ্ছে ওইটা যেটা দোকানদার কিনে নেয়। আমরা আমাদের টার্গেটটা করে নেওয়ার জন্য, আমাদের কিন্তু টার্গেট থাকে, বছরে যারা ব্যবসা করেন তারা জানেন। ওকে, টার্গেটটা করে নেওয়ার জন্য আমরা এক পিস মাল আজকে হোলসেল দামে দিব। হোলসেল দামে থাকবে, প্রয়োজনে আপনি আপনার এলাকাতেও কিন্তু ভীষণ শোরুম আছে, যাচাই করে দেখবেন 5% এর উপরে বা 10% উপরে আপনাকে দেয় কিনা। আচ্ছা আচ্ছা, আমরা আপনাকে 15% ডিসকাউন্ট দিব, প্লাস ফ্রি ডেলিভারি ঢাকার মধ্যে। আর এগুলো কি ভাই অরিজিনাল প্রোডাক্ট তো, মানে বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্ট না তো আবার এত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন? আমি আপনাকে বলি। আচ্ছা আচ্ছা, বি গ্রেড সি গ্রেড প্রোডাক্ট আপনি কোথায় পাবেন? আচ্ছা, ধরেন না আমি যে শার্টটা পরছি, শার্টটা কিন্তু যদি আপনি ভ্যান থেকে কিনবেন, তখন ওই প্রোডাক্টটা বি গ্রেড সি গ্রেড বললে ওটা ভ্যানে
রাইট রাইট ওই প্রোডাক্ট এই প্রোডাক্ট যদি আপনার এই গ্রেডের হয়তো মালটা কিন্তু ভ্যানে থাকতো না, কোথায় থাকতো? শোরুমে থাকতো। সেম একই ব্যাপার। কোনো ভিশনের শোরুমে সেটা ইমপ্রিমিয়াম হোক বা এক্সক্লুসিভ হোক, আচ্ছা আচ্ছা, ভিশনের শোরুমে কোনো বিগের সিগারেট মাল পাবেন না, সেটা টিভি ফ্রিজ যাই কিনা। আচ্ছা আচ্ছা, কোথায় পাবেন? কোম্পানি এগুলো শোরুমের বাইরে দিয়ে দেয়। ওকে, বাইরে কোনগুলো? যেমন ভ্যারাইটি যে দোকানদারগুলো আছে এদের কাছে দিয়ে দেয়। আচ্ছা, তো আপনার এটা যে মানে বি গ্রেড সি গ্রেড না, এটা প্রমাণটা কি ভাই? প্রমাণটা হচ্ছে আপনি লাইসেন্স দেখে নেবেন। লাইসেন্স দেখে প্রোডাক্ট প্রধানত হচ্ছে ওই শোরুমটা পুরোটা ভিশনের প্রোডাক্ট কিনা। আচ্ছা আচ্ছা, ওকে, বা অন্য কোম্পানি মাল আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে লাইসেন্স। লাইসেন্সটা আপনার একটু দেখে কেনা ট্রাই করলেই ভালো হয় আর কি। কোম্পানি এটা তাদের দেয় যাদের শোরুমটা অফিসিয়াল, মানে এটা কোম্পানি নিয়ন্ত্রিত। তবে আপনার হাতে যে দলিলটা আমরা দেখছিলাম সেটা তো সবাই বানাতেই পারে, তো সেই ক্ষেত্রে ব্যাপারটা এত সহজ না ভাই। আচ্ছা আচ্ছা, এত সহজ হইতো তাহলে তো দুনিয়াটা এত থাকতো না, সবাই বানায় নিত। আচ্ছা, এটা চাইলে সবাই বানায় নিতে পারবে না। আর যদিও কেউ চালাকি করতে চায় সে ধরা খেয়ে যাবে। কোম্পানির সিগনেচার থাকবে। আপনারা একটু জাস্ট ভালো করে দেখেন, এখানে কোম্পানির আচ্ছা আচ্ছা নাম থাকবে, সিগনেচার থাকবে, ভিশনের একদম অথেন্টিক যে সার্টিফিকেশনটা সেটা কিন্তু পাচ্ছেন। ওকে, তো আমরা এত কথা বললাম আপনাদের ভালোর জন্য, যেন আপনারা কিনে যেন প্রতারিত না হন আর কি, তার জন্য এত কথা বলতেছি। তো এখন আমরা এসিগুলো দেখতে থাকি, অনেক চমৎকার চমৎকার এসি কালেকশন কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, ওকে, সবগুলো তো মনে হয় ভাইয়া ডিসপ্লে করা হয়নি না? না, সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব না, কারণ এসির মডেল অনেক। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিসপ্লে করা সম্ভব না। কোম্পানি কিছু নিয়ম থাকে, নিয়মের কারণে কিছুটা ডিসপ্লে করা লাগে। মানে এগুলো হচ্ছে রানিং প্রোডাক্ট, দ্যাটস ওয়াই কিন্তু এগুলো ডিসপ্লে করা হয়েছে। যেগুলো হচ্ছে ফ্যামিলিতে যতটুকু দরকার পড়ে, যেমন আপনার 1 টন 1.5 টন 2 টন, এর মধ্যে ইনভার্টার নন ইনভার্টার। আচ্ছা আচ্ছা, এর বাইরে যদি কেউ নিতে চান বড়গুলো নিতে পারবেন, ওগুলো তো অফিসিয়ালি প্রোডাক্ট। যেমন আপনার কেউ মার্কেটে লাগায়, কেউ মসজিদে লাগায়, রাইট রাইট রাইট, ওটার জন্য আলাদা ওগুলো নিতে পারবেন, ওগুলো নিতে পারবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, আমরা কথা বলবো আজকে ফ্যামিলি যে এসি গুলো নিয়ে। আচ্ছা আচ্ছা, মানে বাসা বাড়িতে যেগুলো ইউজ করা হয়, যেগুলো প্রয়োজন হয়। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, আমরা কি 2 টন দিয়ে শুরু করব? একদম বড় থেকে স্টার্ট করে দেই ভাই, যেগুলো ফ্যামিলিতে 2 টনের বেশি লাগে না। রাইট। আচ্ছা, আমরা ফ্যামিলি নিয়ে যদি কথা বলতেছিলাম, ফ্যামিলি নিয়ে বলি। আমাদের 2 টনের এটা হচ্ছে নন ইনভার্টার। নন ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার। আচ্ছা আচ্ছা, ওকে, 2 টন 2 টন নন ইনভার্টার ইনভার্টার। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এখন দুইটা প্রাইস কিন্তু আমাদের আলাদা। ওকে, ইনভার্টারটা আমাদের গ্যারান্টি কিন্তু 10 বছর। 10 বছরের। নন ইনভার্টার কিন্তু 5 বছর। 5 বছর, আচ্ছা আচ্ছা। অনেকে বলে ভাই ইনভার্টার কেন কিনবো টাকা বেশি দিয়ে? ইনভার্টারটা গ্যারান্টি বেশি পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দ্বিতীয়ত আরেকটা টেকনোলজি আছে, যেহেতু এটা ইনভার্টার, এটা কিন্তু বিদ্যুৎ বিল অটোমেটিক্যালি অর্ধেকেরও কমে চলে যায়। ধরে এই এসি তো যদি 1000 টাকা আসে, এটা 500 টাকা আসবে। 500 টাকা, এটা 2000 আসলে এটা 1000 আসবে। 1000 এটা 5000 আসলে এটা 2000 টাকা, 2500 টাকা আসবে, রাইট। মানে এটা জাস্ট বুঝার জন্য বললাম, এত টাকা আসলে আসে না। আচ্ছা আচ্ছা, ওকে, তো চমৎকার এই এসিটা দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা, এটা আমাদের প্রাইসটা দিয়ে বলি। আরেকটা যে কথাটা বলছিলাম, বাংলাদেশে যেই প্রান্তে থাকেন কোম্পানি থেকে ফ্রি আপনাকে সার্ভিস করে দেওয়া হবে, ফ্রি সবকিছু করে দেওয়া হবে, কোনো টাকা পয়সা কিছু লাগবে, একদম টাকা পয়সা লাগবে না। ওকে, তো ফ্রি, মানে একদম 10 বছর আপনি নিশ্চিন্তে থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে, আচ্ছা, এটা ইনভার্টার। এটার মধ্যে কি গ্যাস ব্যবহার করা হয়েছে দেখেন, 410 এ। 410 এ, আচ্ছা, এটা এনার্জি সেভিং একটা ফ্রিজ। ওকে, স্লিপিং মোড দিয়ে আছে, দেওয়া আছে। আপনি অনেকে আছে না যে আমার খুব ঘুম আসতেছে, রাইট, কিছুক্ষণ পর ঘুমিয়ে গেলে তার বন্ধ করতে পারবো না, এর মধ্যে ওই ভয় নাই। আপনার বন্ধ করা লাগবে না, আপনি ঘুমিয়ে যান, অটোমেটিক্যালি এক সময় বন্ধ হয়ে যাবে, নিজে থেকে বন্ধ হয়ে যাবে, নিজে থেকে বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটাকে কিন্তু আপনার অটো রিসেট ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, 10 বছর গ্যারান্টি পাচ্ছেন। 10 বছরের। এটার মধ্যে হচ্ছে 5 বছর। আমরা দুইটারই প্রাইসটা বলে দেই। আচ্ছা, দুইটার মধ্যে আলাদা আলাদা কি কি প্রাইস থাকতেছে। নন ইনভার্টার ক্ষেত্রে আমাদের প্রাইস হচ্ছে 72900 টাকা। 72900 টাকা, আচ্ছা, অফিশিয়াল প্রাইস, যেটা সারা বাংলাদেশে যেখান থেকে নেবেন 72900 টাকা আপনি কিনতে হবে। আচ্ছা আচ্ছা, আমরা যেহেতু আজকে কথা দিচ্ছি যে হোলসেল দামে দিব, তাহলে 72900 মাইনাস 15% ডিসকাউন্ট দিয়ে পাবেন 61900 টাকা। অনেক টাকা কমে গেল, প্রায় 10000 টাকা, 11000 টাকার মতো কমে গেল। 61900 টাকা 2 টন এসি পাচ্ছেন ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এর মধ্যে ফ্রি ডেলিভারি। আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে ফ্রি ডেলিভারি, আপনার বাসা সেটআপ করে এটা তো ফ্রি করেই দিচ্ছে, ফ্রি করেই দিচ্ছে। এবার আসি আমরা 2 টনের ইনভার্টারে চলে যাচ্ছে এবার। ইনভার্টার প্রাইসটা কেমন হবে? ইনভার্টার প্রাইসটা হচ্ছে আমাদের 80900 টাকা। 80900 টাকা, ইনভার্টারটা 80900 টাকা। এটা পাইকারি প্রাইস আসবে 80900 টাকা মাইনাস 15%, আর 68700 টাকা। 68700 টাকায়, 68700 টাকা দিয়ে একটা ইনভার্টার 2 টন এসি পাচ্ছেন। আচ্ছা, মানে 10 বছরটা মাথায় রাখেন, 10 বছরে একদম সেফ থাকবে। অনেকে আবার দাম দেখে ভয় পায় না, কিন্তু ভাই এখানে একটা গ্যারান্টির বিশাল একটা ব্যাপার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু দামের দিকে ফেস করলে হবে না, প্রত্যেকটা জিনিস আপনি দেখতে হবে, রাইট, দাম কেমন, ব্র্যান্ড কেমন, এগুলো যাচাই বাছাই করতে হবে। বাংলাদেশে অনেক চায়না প্রোডাক্ট আছে, আনঅফিশিয়াল প্রোডাক্ট অফিশিয়াল বলে বিক্রি করতেছে, সেগুলোর দাম এখান থেকে 10-20 টাকা কম হবে স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, তো আপনি এটা দেখেন, ধরেন একটা বছর পর সেই এসিটা নষ্ট হয়ে গেল, 20000 টাকাই নিলে কম পাইছেন। ধরেন এসিটা নষ্ট হয়ে গেল, আর 20000 টাকা যদি কম পান,
ওটা গ্যারান্টি যেহেতু নাই, রাইট, কম্প্রেসার নষ্ট হওয়া মানে তো পুরোটাই নষ্ট হওয়া, পুরোটাই নষ্ট হওয়া। তাহলে কি করবেন, এসি আরেকটা কিনবেন, তাহলে এই এসির দাম আর ওই এসির দাম যোগ করে দেখেন কত টাকা হলো, প্রায় 1 লাখ টাকা হয়ে যাবে। তো এগুলো আসলে বুঝার অনেক বিষয় থাকবে আর কি, বিষয় আছে। আচ্ছা আচ্ছা, অনেকে যারা বোঝে না তারা বিভিন্ন ধরনের তর্ক করবে, কমেন্টস চাইছে, আসলে ভাই সঠিক টাকা এখন জানবেন এরপর কমেন্টস করবেন, সমস্যা। আচ্ছা আচ্ছা, ওকে। তো 1.5 টনও তো আপনাদের अवेलेबल আছে না ভাই? আচ্ছা, এবার আমরা দেখাবো 1.5 টন। 1.5 টনের, আচ্ছা আচ্ছা, 1.5 টনে এটা কিন্তু আমরা ইনভার্টার ডিসপ্লে করছি, কেউ যদি নন ইনভার্টার নিতে চান নিতে পারবে। আচ্ছা, আপনার ওয়েবসাইটটা ফলো করে নিশ্চিত যা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে। ভীষণ আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকলে দেখবেন আপনার প্রত্যেকটা মডেল সহ দাম সহ লেখা আছে। আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আমরা 15% ওটাকে ডিসকাউন্ট করে দিব, 15% কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি। ওকে, তো এটাও কিন্তু দেখতে পাচ্ছি একই টেকনোলজি এটার মধ্যে থাকবে আর কি, 1.5 টনেও থাকবে। 1.5 টন, 1.5 টনের আমাদের এটা হচ্ছে ইনভার্টার, ওকে। 1.5 টনের ইনভার্টার, এটার মধ্যে যে কথাগুলো বলছি সেম জিনিস থাকবে আর কি, সেম জিনিস, জাস্ট সাইজটা ছোট। এটা 1.5 টন, এটা 2 টন। আচ্ছা আচ্ছা, ওকে। এটা আমাদের খুচরা প্রাইস আছে কত টাকা? 1.5 টনের আমাদের খুচরা প্রাইস হচ্ছে আপনার 65,900 টাকা। 65,900 টাকা, 65,900 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 65,900 টাকা মাইনাস 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট, 56,000 টাকা আসবে। আপনারা দেখেন কতটা সুন্দর ডিজাইন করা। 1.5 টনের একটা ইনভার্টার এসি 56,000 টাকা, 13 ফিট পাইপ পাচ্ছেন, এর মধ্যে সেটআপ ফ্রি, ডেলিভারিটাও ফ্রি। আর কয়েলগুলো কি ভাই কপার থাকবে না? 100% কভার করুন। এই দেখেন গোল্ডেন কালার দেওয়া আছে, বাইরে থেকে দেখাই যায়, এই যে দেখাই যাচ্ছে কিন্তু। এটা তো আপনাদের নন ইনভার্টারও আছে 1.5 টনের মধ্যে। হ্যাঁ, নন ইনভার্টার প্রাইসটা আমরা বলে দেই, ওটা হচ্ছে আমাদের 60,900 টাকা খুচরা প্রাইস। আচ্ছা আচ্ছা, 60,900 মাইনাস ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 51,700 টাকা। 51,700 টাকায় 51,700 টাকা 1.5 টনের এসি। ওকে, তো ভাই এগুলো আশেপাশে মানে বিভিন্ন ভিশনের শোরুমগুলো আছে, সেখানে কি এত কমে পাবে? আমি মুখে বলবো না, আপনি যাচাই করে দেখতে পারেন। আচ্ছা, আর যদি ভাই কেউ এসে আপনার কাছ থেকে নেয় সেক্ষেত্রে একটু বেশি ডিসকাউন্ট কি থাকবে? কেউ যদি এসে নিজ খরচে নিয়ে যায় অবশ্যই আমি তাকে স্যাক্রিফাইস করব। কেন করব? আপনার বাসাতে আমি এমনিতেই ফ্রি ডেলিভারি দিচ্ছি, এখানে আমার 2 টাকা খরচ আছে। আপনি যদি এসে নিজ খরচে দেখে নিয়ে যান, আমার তো সেই খরচটা দিতে লস নাই, রাইট। আমি তো এমন 2 টাকা খরচ করতাম না, মানে এখানে আপনার সুবিধাটা কি দেখে প্রোডাক্টটা কিনতে পারলেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুবিধাটা, প্রাইস 2 টাকা কম পাচ্ছেন। ওকে, যারা আসবেন আইসে নেবেন তাদের জন্য অবশ্যই এক্সট্রা ফ্যাসিলিটি। আর ভাই প্রোডাক্ট দেখে কি টাকা পেমেন্ট করার সুবিধা থাকবে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা আচ্ছা, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে আপনি আমাকে টাকাটা দিবেন, রাইট। ওকে, তো এটার মধ্যে ভাই 1 টনের কি হয় আপনাদের? হ্যাঁ, আমাদের 1 টনের ইনভার্টার হয়, নন ইনভার্টার হয়। আমরা একটু মুখে বলে দিই, যেহেতু আমাদের জায়গা সংকটের কারণে আমরা দেখাইতে পারি। দেখতে কেমন হবে আর কি? সেম এটাই হবে, তাই তো? সেম এরকম হবে। আচ্ছা আচ্ছা, ওকে। 1 টনের মধ্যে আমাদের ইনভার্টার নন ইনভার্টার আছে। আমাদের ইনভার্টার নন ইনভার্টার প্রাইস হচ্ছে 45,900 টাকা। 45,900 টাকা হচ্ছে ইনভার্টার। হ্যাঁ, নন ইনভার্টার ডিসকাউন্ট আসবে 39,000 টাকা। 39,000 টাকা। আর ইনভার্টার যদি কেউ নেন 1 টনের 48,900 টাকা মাইনাস ডিসকাউন্ট 41,500 টাকা। 41,500 টাকা। 41,500 টাকা আপনি 1 টনে নিতে পারবেন। ওকে, তো দেখলেন মোটামুটি এখানে কিন্তু অনেকগুলোই ডিজাইন আমরা দেখালাম আর কি। 1 টন থেকে আপনার 2 টন পর্যন্ত পাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে কিন্তু অনেক কালেকশন আছে, সবগুলো আসলে ডিসপ্লে করা পসিবল না, যার কারণে দেখাতেও পারি নাই। যেটা লাগবে ভাইকে জাস্ট ছবি তুলে পাঠিয়ে দিলে হয়ে যাচ্ছে আর কি। আর আপনাদেরকে একটু আমরা নিচের মানে আউটডোরটাও একটু দেখাই দিই। আচ্ছা, আমাদের আউটডোরটা দেখতে এরকম হবে, ঠিক সেম এরকম হবে। দেখেন, আপনি একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। R410A মানে এটা কিন্তু একটা ভালো গ্যাস, মানে ইনভার্টারের জন্য ভালো আর কি, রাইট। রিস্ক থাকে না। আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আসলে ভাবতেছিলেন একটা আনঅফিশিয়াল একটা এসি কিনবেন, 2 টাকা বাঁচানোর জন্য এই কাজটা করেন না, সস্তা এসি কিনবেন ভাই, দরকার টাকাটা হয়তো আপনি দেখতেছেন যে ইনস্ট্যান্ট 2 টাকা কম পাচ্ছেন, রাইট। কিন্তু একটা সময় যখন নষ্ট হয়ে যাবে তখন এসি আপনার আরেকটা কিনা লাগবে, তখন 2 টাকা এসির প্রাইস একটু মূল্যায়ন করে দেখেন এর থেকে কম পড়ে না বেশি। আর দেখেন, ভিশন কিন্তু এমন একটা প্রতিষ্ঠান এত বছর ধরে মার্কেটে আছে, প্রাণের, সো ভাগার কোনো চান্স নাই। 10 বছর না, ওরা যদি 20 বছর দেয় তাও কিন্তু বিশ্বাস করতে হবে। বাংলাদেশের প্রাণ আরএফএল এমন একটা কোম্পানি যারা সারা বিশ্বে মিনিমাম 58টা দেশে রপ্তানি করছে। যারা বিজনেস করেন তারা জানেন, যারা করেন না কাস্টমার তারা কতটুকু জানেন জানি না। আর আরএফএল এত পরিমাণ প্রোডাক্ট, আরএফএল এর মালিকরা যদি জিজ্ঞেস করেন ভাই আপনার প্রোডাক্ট করে, সে নিজে বলতে পারবে না। অবশ্যই কিন্তু সার্টিফিকেট থেকে প্রোডাক্টগুলো কেনার ট্রাই করবেন, তাহলে কিন্তু প্রতারিত হবে না, এটা কনফার্ম। আর গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে কিন্তু আপনারা প্রচুর সাপোর্ট পাবেন ভাইয়ের কাছ থেকে। ওকে, তো মোটামুটি যাদের যা লাগবে অবশ্যই চলে আসতে পারেন এই শোরুমের মধ্যে দেখে শুনে প্রোডাক্টগুলো কেনার জন্য। আরেকটা ব্যাপারে একটু সাবধান করে দিই, কিছুদিন পর আমাদের অলরেডি গরমের সিজন আইসা পড়ছে, রাইট। গরমের প্রোডাক্ট প্রতি বছরই এই ঘটনাটা ঘটে। শীতের পর যখন গরম আসে অটোমেটিক্যালি প্রত্যেকটা এসিতে 2-4-5 টাকা দাম বেড়ে যায়। যেরকমটা গত বছর হয়েছিল আমাদের, প্রত্যেকটা এসিতে 5 টাকা দাম বাড়ছে, রাইট। এবারও এর চেয়ে বেশি হবে। আচ্ছা আচ্ছা, এর কারণ হলো গত বছর থেকে এবার কিন্তু বাংলাদেশের ডলার একটু সংকটে আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আমদানি করতে পারতেছে না, যার কারণে উৎপাদন কম হলে যারা ব্যবসায় লেখাপড়া করছেন তারা জানেন উৎপাদন যখন কম হবে অটোমেটিক প্রাইসের দাম বেড়ে যায়, চাহিদা কিন্তু আর কমে না, চাহিদা কিন্তু কাস্টমারদের ঠিকই বেশি থাকে। আচ্ছা আচ্ছা, উৎপাদনটা কম হয়ে যাওয়ার কারণে দামটা বেড়ে যায়। তো এটা কিন্তু মাথায় রাখেন যে গরমের সময় দাম বাড়বে,
যার যত প্রয়োজন বাড়ার আগে নিয়ে নেবেন। আচ্ছা, বাড়ার আগে নিয়ে ফেলেন। এছাড়া কিন্তু ভাইদের কাছে টিভি আছে, দেখতে পাচ্ছেন বড় বড় টিভির কালেকশনগুলো কিন্তু আছে, ফ্রিজ আছে। টিভিতে কিন্তু আমাদের ডিসকাউন্ট একটু বেশি থাকবে। আচ্ছা, কত পার্সেন্ট দিচ্ছেন? টিভিতে দিব 23%। 23% ডিসকাউন্ট যদি কেউ। আর ফ্রিজে কত পার্সেন্ট থাকবে ভাই? ফ্রিজে দিব যদি কেউ আইসা নেন 20%। 20%। আর যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে কত পার্সেন্ট থাকবে ফ্রিজে? যদি ঢাকার বাইরে নিতে চায় সেটা আপনার, যদি আমাদের ডেলিভারি হয় 15%, 15% ডেলিভারি খরচ নিলে 20%। আচ্ছা আচ্ছা, ওকে। সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আছে, দেখেন একদম যা যা লাগে ঘরে সবকিছু কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল থাকবে। অবশ্যই চলে আসতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।